নমস্কার বন্ধুরা, আওয়ার সিম্পল লাইফস্টাইল রিমি অ্যান্ড মিমিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি চিলি চিকেন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো এটা আমি প্রায়শই বাড়িতে বানিয়ে থাকি। তো আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। কিছুটা পরিমাণে ভিনিগার আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি চিকেনটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখলাম। আর এখানে আমি 300 গ্রাম মতো চিকেন ইউজ করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে চিকেনটা ইউজ করবেন। তো তারপর আমি এখানে সবজি যা যা লাগবে সেগুলো কেটে নিচ্ছি। তো প্রথমে ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এবার আমি পেঁয়াজটাকে কেটে নিলাম। আর চিলি চিকেনে আমরা যেরকম সবজি দেখতে পাই যে পেঁয়াজটাকে বড় বড় করে কাটা, মানে পেঁয়াজের খোসাটাকে যেটা কাটা আর কি, তো ক্যাপসিকামগুলোকেও বড় বড় করে কাটা, ঠিক সেইভাবেই আমি কেটে নিয়েছি। আর তারপর রসুনগুলোকেও কুচি কুচি করে নিলাম। আর ওই একই পদ্ধতিতে এখানে আমি লঙ্কাগুলোকেও, যেগুলো আমরা রেস্টুরেন্টে যেমন চিলি চিকেনে লঙ্কা দেখতে পাই, তো ঠিক সেইভাবেই লঙ্কাগুলোকেও কেটে নিলাম। তো এবার আমি ঘন্টা পর চিকেনের মধ্যে এক ঢাকনি মতো সয়া সস দিয়ে দিলাম। আর তারপর 1 চামচ ময়দা দিলাম, আর 2 চামচ এখানে কর্নফ্লাওয়ার ইউজ করেছি। আর এবার একটা ডিম আমি ফাটিয়ে দিয়ে দিলাম। আর এবার এর মধ্যে কিছুটা পরিমাণে রসুন কুচি ইউজ করলাম, তারপর কিছুটা পরিমাণে আদা কুচি ইউজ করলাম, আর কিছুটা পরিমাণে লঙ্কা ইউজ করেছি। আর আপনারা এখানে গোলমরিচ ইউজ করতে পারেন, তবে আমি এখানে গোলমরিচটা ইউজ করিনি। তো এবার আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর চিকেনটা ম্যারিনেট করে খুব একটা বেশিক্ষণ রাখার দরকার নেই, যেহেতু আমি নুন আর ভিনেগার ম্যারিনেট করে অলরেডি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। তো এটা আমরা সঙ্গে সঙ্গে করে ভেজে নিব। তো এবার এর মধ্যে আরও সামান্য একটু লবণ ইউজ করলাম। তো আগেই আমি লবণ দিয়েছিলাম, তো তাও আমি এখানে একটু সামান্য লবণ ইউজ করলাম। তো এবার চিকেনটাকে ভাজার পালা। তো এখানে আমি সেই কারণে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে আমি একে একে চিকেনটা ভেজে নিব। তো চিকেনটা একে একে আমি ভেজে নিচ্ছি। তো আমরা এখানে দুটো ব্যাচে চিকেনটা ভাজবো আর কি। তো ফার্স্ট ব্যাচে আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। আর চিকেনটা কিন্তু একদম লো ফ্লেমে ভাজতে হবে, খুব একটা হাই করার দরকার নেই। তো তা না হলে কিন্তু হাই করে করলে কী হবে, চিকেনটা বাইরে থেকে পুড়ে যাবে, ভেতরে কিন্তু ভালো মতন সেদ্ধ হবে না। তো সেই কারণে এটাকে একদম তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে। তো তারপর চিকেনগুলোকে আমাদের ভেজে নিতে হবে। আর একটা পার্টের চিকেন ভাজতে আমার প্রায় 10 থেকে 12 মিনিট করে সময় লেগেছে। আর একটু বেশি সময় লাগবে, কারণ চিকেনটা এই পর্যায়েই আমাদের পুরোটা সেদ্ধ হয়ে যাবে। তো আপনারা স্কিপ না করে পুরো রান্নার ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো এই যে আমাদের এই পার্টের চিকেনটা মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গেছে। তো দেখুন, আমি একটু তুলে দেখানোর চেষ্টা করছি যে কেমন ভাজা হলো। তো এটা আমাদের কিন্তু একটু লাল করে ভেজে নিতে হবে। আর এই পার্টের চিকেনটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে খুব ভালো করে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। আর তারপর পরের পার্টের চিকেনগুলো আমি ভেজে নিব। তো আপনারা যদি বাড়িতে এইভাবে চিলি চিকেন একদিন বানান, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর একটা চিকেন আমি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি যে চিকেনটা ঠিক কতটা ভালো করে ভাজা হয়েছে, আর ভেতরটা ঠিক কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো যাই হোক, এই পার্টের চিকেনগুলো ভাজছি, অপরদিকে আমি একটা বাটিতে সস রেডি করে নেব। তো সেই কারণে এখানে আমি বড় চামচের 4 চামচ মতো টমেটো সস ইউজ করেছি। তারপর বড় চামচের 2 থেকে 3 চামচ মতো এখানে আমি চিলি সস ইউজ করেছি। আর এক ঢাকনা বা বড় চামচের 1 চামচ মতো এখানে আমি সয়া সস ইউজ করেছি। তো চিলি চিকেন রান্নায় কিন্তু নুনটা একটু কম করে ইউজ করতে হয়, কারণ সয়া সস বা এই সমস্ত সসে কিন্তু অলরেডি লবণ থাকেই। তো দেখুন, সসটা আমাদের রেডি করা হয়ে গেছে। এবার অপর একটা বাটিতে আমি কিছুটা পরিমাণে জল নিয়েছি, আর এখানে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার আমি খুব ভালো করে গুলিয়ে নিলাম। আর দেখতে দেখতে আমাদের এই পার্টের চিকেনগুলোও ভাজা হয়ে গেছে, আর বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমরা এই পার্টের চিকেনগুলোকেও তুলে নিচ্ছি। আমাদের কিন্তু চিকেন ভাজা কমপ্লিট। তো এবার রান্নার পরের স্টেপে যাচ্ছি। তো সেই কারণে
কিছুটা পরিমাণে তেল নিয়ে নিয়েছি, আর ওই চিকেন ভাজার তেলটা আমি ইউজ করেছি, কিন্তু অতটা তেল লাগতো না, তাই কিছুটা পরিমাণে তেল কমিয়ে নিয়েছি। তো এবার ওর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিলাম, আর রসুন কুচি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আদা কুচি। তো এটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো ইউজ করবেন। আর এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা লঙ্কা। তো চিলি চিকেন তো ঝাল তো হবেই, তো তাও এখানে খুব একটা বেশি ঝাল করতে পারি না, যেহেতু বোন খুব একটা ঝাল খেতে পারে না। তো যাই হোক, তারপর আমি এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ আর কুচিয়ে রাখা ক্যাপসিকামটা দিয়ে দিলাম, আর তারপর এটাকে খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু খুব একটা কড়া করে ভাজার দরকার নেই বা বেশি সময় ধরে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। তো কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব। সেটা হচ্ছে, এর মধ্যে আমি প্রথমেই কিছুটা পরিমাণে লবণ ইউজ করলাম, আর খুব কম করেই লবণটা এখানে ইউজ করছি, কারণ আগেই বললাম সসে অলরেডি লবণ আছে। তো যাই হোক, তারপর আমি এর মধ্যে কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করলাম। তো এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, জাস্ট একটু যাতে ভালো কালার হয় সে কারণে ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু এটা নাও ইউজ করতে পারেন, এটাতে কিন্তু ঝাল হবে না, জাস্ট একটা লাল কালার আসবে। তো যাই হোক, এটা তারপর আরও কিছুটা সময় ধরে আমি ভেজে নিয়েছি, আর তারপরের মধ্যে আগে থেকে রেডি করে রাখা সসটা আমি দিয়ে দিলাম। আর এই সসটা দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে একটু নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর যে কোনো চাইনিজ ফুডে কি হয়, গ্যাসের ফ্লেমটাকে সবসময় হাইতে রেখে রান্না করতে হয়, তা আমি তো তাই শুনেছি। তো যাই হোক, তারপর আমি এটাকে বেশ কিছুক্ষণ সময় হতে দিব, আর তারপর এখানে পরিমাণ মতো জল ইউজ করলাম। আর জলটা আমি এখানে 1 বাটি মতন ইউজ করেছি। আপনারা যদি গ্রেভিটা বেশি পছন্দ করেন তো এখানে কিন্তু জলটা আরেক বাটি ইউজ করতে পারেন, তবে আমি এখানে 1 বাটি জলই ইউজ করেছি। তো আমার এখানে অতটাও গ্রেভি হবে না, মোটামুটি শুকনো শুকনোই হবে, খুব একটা শুকনোও না, মোটামুটি হবে আর কি। তো এবার জলটা ফুটে গেলে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই চিকেনগুলোকে দেওয়ার পর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব, আর তারপর 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে আবারও এটাকে রান্না করে নেব। খুব একটা বেশি সময় কিন্তু এবার এটাকে করার একবারেই দরকার নেই, কারণ আমাদের সব কিছু অলরেডি কুক হয়েই রয়েছে। তো সামান্য একটুক্ষণ মানে ফুটিয়ে নিলেই এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এবার এর মধ্যে আগে থেকে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। আর কর্নফ্লাওয়ারটা যখন আপনারা দিবেন অবশ্যই বাটিটা মানে কর্নফ্লাওয়ারের যে দ্রবণ সেটাকে আরেকবার নাড়িয়ে দিবেন, কারণ কি হয় কর্নফ্লাওয়ার সবসময় নিচের দিকে থিতিয়ে পড়ে। তো সেই কারণে যখনই ইউজ করবেন একবার নাড়িয়ে তারপর ইউজ করবেন। তো একবারে সব কর্নফ্লাওয়ার দেওয়ার কিন্তু দরকার নেই, অল্প অল্প করে বারে বারে কর্নফ্লাওয়ারটা আমাদের ইউজ করতে হবে। আর খুব একটা বেশি পরিমাণে কর্নফ্লাওয়ার দেওয়ারও দরকার নেই, খুব সামান্য কর্নফ্লাওয়ার দিলেই কিন্তু এটা হয়ে যাবে। তো আমাদের চিলি চিকেন রেসিপি একদম ডান, আর এটা খেতে অসাধারণ হয়েছিল। আর আপনারা যদি বাড়িতে বানিয়ে থাকেন খুব ভালো, আর যদি না বানিয়ে থাকেন একবার হলেও বাড়িতে বানাবেন, এটা খেতে কিন্তু সত্যি খুবই সুস্বাদু হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আবারও কোনো নতুন ভিডিওর সাথে দেখা হবে। আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে চ্যানেলে আমি কোনো নতুন ভিডিও দিলে আপনি সবার আগে নোটিফিকেশান পান। ধন্যবাদ।